হ্যালো দর্শক বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমাদের চ্যানেল রেড কার্পেট অফিসার। তো দর্শক বন্ধু, আজকের ভিডিও নিয়ে এসে নুসরাতের একটি এক্সক্লুসিভ ভিডিও। যে ভিডিওতে আমরা দেখবো পাকা আম দিয়ে ঘরে বসে কি বানিয়ে ফেলেন নুসরাত জাহান, অভিনেত্রী নুসরাত জাহান। চলুন দেখে নিই সেই মজার ভিডিও। বন্ধু, তোমাদের কেমন লাগলো আজকের এই এক্সক্লুসিভ ভিডিও? তোমরা কি এই নুসরাতের বানানোর রেসিপিটি ঘরে একবার ট্রাই করে দেখবে? যদি বানাও তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এরকমই সিনেমা জগতে এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট পেতে হলে এবং টলি গসিপ জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল রেড কার্পেট অফিসিয়াল।